18,800 টাকার আশেপাশে একটা পিসি নেওয়া যেতে পারে ইন্টেল দিয়ে কোরাই 5 8 জেনারেশন প্রসেসর, সেই সাথে ধর মাদারবোর্ড নিলেন ইসনিকের এইটা 310 মাদারবোর্ড, একটা এনভিএমই নিলেন 256 জিবি, একটা র্যাম নিলেন এখানে 2666 বাস 8 জিবি, একটা ভালো মানে একটু সিপিইউ কুলার নিলেন, একটা পাওয়ার সাপ্লাই নিলেন 200 ওয়াট, যদি আবার 700 ওয়াট লেখা আছে খুশি হওয়ার দরকার নেই। কেসিং নিতে পারেন এখানে অ্যাপটেকের CS40, এটা মোটামুটি একটা বাজেট কেসিং। এই পাওয়ার সাপ্লাইটা সহ মোটামুটি এই পিসিটাতে খরচ হয়ে যাবে 18,800 টাকা। ঈদ অফারে নিতে পারেন, আমার মনে হয় বাজেটের মধ্যে একটা সেরা প্ল্যানিং শেয়ার করে জানিয়ে দিতে পারেন আপনার বন্ধুকে, নিতে পারেন কম্পিউটার ভিশনে এসে।